যুক্তরাষ্ট্রের অ্যালাবামা অঙ্গরাজ্যের রাজধানী মন্টগোমারি শহরে সম্প্রতি এক মারামারির ঘটনা বিশ্বজুড়ে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ফেরিঘাটে নৌযান ভেড়ানো নিয়ে শুরু হওয়া ওই সংঘাতের ঘটনায় এরই মধ্যে একাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। ঘটনার ভিডিও অনুযায়ী একদল শ্বেতাঙ্গ এবং একদল কৃষ্ণাঙ্গের মধ্যে এই সংঘর্ষ ঘটে। তবে শহরের মেয়র এবং পুলিশ প্রধান বলেছেন ঘটনাটি বর্ণবিদ্বেষজনিত ছিল না। তারপরেও গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের অধিকাংশ আফ্রিকান আমেরিকান মন্টগোমারির ঘটনাটিকে আর্থসামাজিক বর্ণবিদ্বেষের বিরুদ্ধে কৃষ্ণাঙ্গদের সুপ্ত ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই বিবেচনা করছেন। কী কারণে যুক্তরাষ্ট্রের কৃষ্ণাঙ্গরা এমনটা ভাবছেন, চলুন তার বিস্তারিত জেনে আসি। মন্টগোমারি ঘাটে চলাচলকারী হ্যারিয়েট ২ নামের ফেরিটি অগস্ট মাসের ৫ তারিখ শনিবার ২০০ যাত্রী নিয়ে ঘাটে উপস্থিত হয়। নির্ধারিত স্থানে ব্যক্তিগত একটি নৌযান ভিড়িয়ে রাখায় সেদিন হ্যারিয়েট ২ এর চালক ফেরিটি ঘাটে ভেড়াতে পারছিলেন না। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী ৪০ থেকে ৪৫ মিনিট ধরে বারবার ব্যক্তিগত নৌযানটিকে সরে যাবার সংকেত দেওয়ার পরেও নৌযানের শ্বেতাঙ্গ আরোহীরা তা পালনে অস্বীকৃতি জানায়। এ সময় হ্যারিয়েট ২ এর কৃষ্ণাঙ্গ নাবিক ও যাত্রীদের উদ্দেশ্যে অশালীন একাধিক মন্তব্য করে ব্যক্তিগত নৌযানটির আরোহীরা। এক পর্যায়ে হ্যারিয়েট ২ এর সহকারী ক্যাপ্টেন ড্যামিয়েন পিকেট ঘাটে এসে শ্বেতাঙ্গ আরোহীদের নৌযানটি সরিয়ে নেবার অনুরোধ করেন। কৃষ্ণাঙ্গ ড্যামিয়েন পিকেটের সেই অনুরোধ কানে তোলার বদলে উল্টো তাকে ঘুষি মেরে বসে এক শ্বেতাঙ্গ। এরপর অবৈধভাবে ভিড়িয়ে রাখা নৌযানের শ্বেতাঙ্গ আরোহীরা দল বেঁধে হ্যারিয়েট ২ এর সহকারী ক্যাপ্টেনকে গণধোলাই দেওয়া শুরু করে। পরিস্থিতি দেখে হ্যারিয়েট ২ এর কৃষ্ণাঙ্গ এক যাত্রী ঘাটে ভেড়ার অপেক্ষায় না থেকে নদীতে লাফ দেন। তারপর সাঁতরে ঘাট পর্যন্ত এসে ড্যামিয়েনের ওপর চড়াও হওয়া শ্বেতাঙ্গদের বিরুদ্ধে মারামারিতে যোগ দেন দুঃসাহসী এই কৃষ্ণাঙ্গ। ঘাটে উপস্থিত একাধিক কৃষ্ণাঙ্গ এরপর নিজ বর্ণের ড্যামিয়েন পিকেটের ওপর ওই নির্যাতনের উচিত জবাব দিতে সংঘর্ষে যোগ দেয়। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি পুরো উল্টে যায়। পিকেটকে শারীরিকভাবে লাঞ্ছিত করা কয়েক শ্বেতাঙ্গকে বেদম পিটুনি দেয় জড়ো হওয়া কৃষ্ণাঙ্গরা। এই পর্যায়ে স্থানীয় পুলিশ উপস্থিত হয়ে মারামারি শুরু করা কয়েক শ্বেতাঙ্গকে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। যুক্তরাষ্ট্র জুড়ে কৃষ্ণাঙ্গদের ওপর পুলিশের সহিংসতার প্রেক্ষাপটে মন্টগোমারি পুলিশের এমন বর্ণনিরপেক্ষ আচরণকে অনুকরণীয় হিসেবে বর্ণনা করেছেন সংশ্লিষ্টরা। ইতিহাসবিদদের মতে গত শতকের ৬০-এর দশকে এই অ্যালাবামার রাজধানী মন্টগোমারি থেকেই কৃষ্ণাঙ্গদের নাগরিক অধিকার আদায়ের বিখ্যাত আন্দোলন সিভিল রাইটস মুভমেন্টের যাত্রা শুরু হয়েছিল। ঐতিহ্যবাহী এই শহরের সঙ্গে রোজা পার্কস থেকে শুরু করে মার্টিন লুথার কিং জুনিয়রের মতো ওই আন্দোলনের অন্যতম পথিকৃতের নাম জড়িয়ে আছে। তারও আগে গৃহযুদ্ধ চলাকালীন দাসপ্রথার পক্ষে অবস্থান নেওয়া কনফেডারেট অঙ্গরাজ্যগুলো তাদের রাজধানী এই মন্টগোমারি শহরে স্থাপন করেছিল। এইসব কারণে যুক্তরাষ্ট্রে কৃষ্ণাঙ্গদের নাগরিক ও মানবাধিকার রক্ষার প্রশ্নে মন্টগোমারি সবসময় বিশেষ গুরুত্ব বহন করে। সেই শহরের ফেরিঘাটে কৃষ্ণাঙ্গ এক কর্মকর্তার উপর বেআইনি কাজে লিপ্ত একদল শ্বেতাঙ্গের এমন আগ্রাসী আচরণে কৃষ্ণাঙ্গদের ঐক্যবদ্ধ হবার বিষয়টিও তাই বেশ গুরুত্বপূর্ণ। আশা করা যায় মন্টগোমারির কৃষ্ণাঙ্গ মেয়র এবং পুলিশ প্রধান তাদের প্রতিশ্রুতি অনুযায়ী ফেরিঘাটের ঘটনায় আইন ভঙ্গকারীদের উপযুক্ত বিচারের মুখোমুখি করতে সক্ষম হবেন।